দিস ইজ ডাল লেক। এই হলো আমাদের ডাল লেক। এখানে এই ছোট ছোট শিকারাতে করে নিয়ে আসা হয় বোট হাউসে। এটা আমাদের বোট হাউস, অ্যাপোলো 11। এই আমি বোট হাউসে উঠছি। আপনারা দেখতে পারেন যে বোট হাউসটা কেমন হয়। এই আমি বোট হাউসে উঠলাম। অলরেডি শপিং শুরু হয়ে গেছে। আমি এবারে কিছুই করিনি, আমাকে করতে হবে না হলে মার খেয়ে যাবে। এই হচ্ছে ড্রয়িং রুম, বসার জায়গা, টেলিভিশন সেট, টেবিল, টি টেবিল, সোফা সেট, ঝাড়বাতি, সব কিছুই এখানে আছে। এখান দিয়ে ঢুকে নেক্সট এটা হচ্ছে ডাইনিং রুম। এরপরে এই করিডোর, এখান দিয়ে পরপর 4টে রুম। এই হচ্ছে ফার্স্ট রুম। 3 জন করে থাকতে পারে, একটা সিঙ্গেল বেড, একটা ডাবল বেড। কিন্তু সমস্যা হচ্ছে একটাই, এই হচ্ছে টয়লেট, বাথটবও আছে এখানে, গিজার, সব কিছুই আছে। এটা আমাদের সেকেন্ড রুম। খুলবো? দিস ইজ দ্য সেকেন্ড রুম। এবার আমরা যাচ্ছি থার্ড রুমের দিকে। এই আমাদের থার্ড রুম। একই রকম, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, বাথটাব আছে, সব কিছুই আছে এখানে। অ্যান্ড দিস ইজ দ্য লাস্ট, ফোর্থ ওয়ান। যেটা বলছিলাম যে এখানে টোটাল হাউস বোটে 4টে রুম, অর্থাৎ 3 4 12 জনের থাকার ব্যবস্থা হলেও থাকতে পারে মোট 10 জন। এটা ব্যালেন্সিংয়ের জন্য, অর্থাৎ দুটো ঘরে 3 জন করে থাকতে পারবে এবং বাকি দুটো ঘরে 2 জন করে থাকতে পারবে।